শিমুলতলি গ্রামের পাশেই একটা জঙ্গলে বাস করত একটা টুনি পাখি। টুনি ছিল খুবই বোকা এবং খুবই সহজ সরল একটা পাখি। টুনি সবার সাথে খুব হাসি খুশিতে দিন কাটাচ্ছিল। ওই জঙ্গলে বাস করত একটা দুষ্ট শিয়াল। শিয়ালটা সবার ডিম চুরি করে খেয়ে নিত। কেউ ঠিক মতো তাদের ছানাদের জন্মই দিতে পারছিল না, তাই সবাই খুবই চিন্তায় পড়ে যাচ্ছিল। এমনভাবে কটা দিন কেটে গেল। টুনি তার বাসায় দুটো ডিম পাড়ে। আজকে তো আমি দুটো ডিম দিয়েছি, কিছুদিন পর এই ডিম থেকে একটা ফুটফুটে ছানা বার হবে। এমনভাবে টুনি ভাবতে থাকে। ওইদিকে শিয়াল নতুন ডিম খাবার জন্য ঘুরে বেড়াচ্ছে। কোথায় যে ডিম পাই বুঝতেই পারছি না। আমার আবার ডিম খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, ডিম না পেলে যে আমার ঘুমই আসে না। তখনই শিয়াল দেখতে পায় একটা ডালের আড়ালে একটা টুনি পাখি বসে আছে। আরে আরে আরে, মনে হচ্ছে টুনি পাখিটা ডিম দিয়েছে, কিন্তু আমি ডিমটা খাবো কি করে? টুনি পাখি তো ওপরেই বাসা বেঁধেছে। তখন শিয়াল বুদ্ধি খাটিয়ে টুনির কাছে গিয়ে বলে, ও টুনি বন্ধু, আমি এখনই শুনে এলাম একটা কাক আর ঈগল আলোচনা করছে তারা নাকি তোমার ডিম খাবার জন্য। কি বলছো তুমি? হ্যাঁ গো, আমি সত্যিই বলছি, কিন্তু তোমার বাসা তো ওপরে, ঈগল আর কাক খুব সহজেই তোমার ডিম খেয়ে নিতে পারবে। তুমি বরং নিচে বাসা বানাও, তাহলে আমিও তোমার সাথে সাথে তোমার ডিমকে পাহারা দিতে পারবো। তোমাকে আমি বন্ধু ভাবলাম, তাই তোমায় সাবধান করলাম। টুনি শিয়ালের কথা মতো গাছের নিচে বাসা বানায় আর তার ডিম দুটো নিচে এনে রাখে। তোমাকে অনেক ধন্যবাদ শিয়াল দাদা। না টুনি, এ তো আমার কর্তব্য। এমন বলে শিয়াল চলে যায়। পরের দিন শিয়াল একটা ঝোপের আড়াল থেকে দেখে টুনি পাখিকে। এদিকে টুনিরও খুব জল তেষ্টা পেয়েছে। আমি আমার ডিমকে রেখে কি করে জল খেতে যাব? তখনই শিয়াল এসে বলে, আরে টুনি, তুমি চিন্তা করছো কেন? আমি তোমার ডিম পাহারা দেবো। টুনি শিয়ালকে বিশ্বাস করে জল খাবার জন্য চলে যায়। তখনই শিয়াল ডিম দুটো খেয়ে নেয়। টুনিও তার ডিমের জন্য জল খেয়ে তাড়াতাড়ি বাসায় ফিরছিল। আর এদিকে শিয়াল বলতে থাকে, কি যে মজা হচ্ছে, বোকা টুনিকে কেমন বোকা বানালাম। টুনি ডিম দুটো যে বড্ড স্বাদ। তখনই টুনি ওখানে চলে আসে আর শিয়ালের সব কথা শুনে ফেলে। আজ শিয়াল, তুই আমার ডিম খেয়েছিস আর আমাকে মিথ্যেও বললি। হ্যাঁ টুনি, আমি তোর ডিম খাওয়ার জন্যই ঈগল আর কাকের কথা বলেছি। এবার তুই বেশি বকলে এবার তোকেও খাবো। তখন টুনি উড়ে আকাশের দিকে চলে যায় আর বলতে থাকে, শিয়াল, তোকে আমি ছাড়বো না। আমি তোকে বিশ্বাস করলাম বলে আমার ডিম খেলি। এদিকে শিয়াল গান করতে করতে আবার নতুন ডিমের সন্ধানে যায়।